চলো আজ তোমাদের নিয়ে একটা দারুণ জায়গায় ঘুরে আসি। একেবারে প্রকৃতির কোলে, সবুজ সবুজ চারিদিকে, ফুল, আরও অনেক কিছু, পাখির কলকাকলি, মানে তোমাদের দেখে মন ভরে যাবে, সকালটা সার্থক হবে। তাই আমি তোমাদের সাথে শেয়ার করার আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম না এত সুন্দর জায়গাটা শুধু একা একা এনজয় করব, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। দেখতে পাচ্ছ, জাস্ট আমি এখন এন্ট্রি নিলাম। কেমন মন ভরে যাচ্ছে তো? কি অসাধারণ দৃশ্য না? কোথায় এটা বলতে পারবেন কেউ? কলকাতার বুকেই এত সুন্দর একটা জায়গা, এত গ্রিন গ্রিন গ্রিন, মানে কত রকম যে গাছপালা। আমি ব্যাক ক্যামেরায় চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে একটু বসে কথা বলবো, দেখতে থাকো। সুপ্রভাত, সুপ্রভাত। আজ বাইরের থেকে তোমাদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজ একটা পার্কে চলে এসেছি মর্নিং ওয়াক করতে। এখানে একটু এখন বসেছি হাঁটার পর, আর এই যে আমব্রেলা মতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো বসার জন্য, মেইনলি সিনিয়র সিটিজেনদের জন্য, কিন্তু অবশ্যই খালি থাকলে যে কেউই বসতে পারে। সিনিয়র সিটিজেনরা তো সবসময় সবগুলো ভরে থাকে না, কারণ অনেক আছে। এই পার্কটাই পুরো ভাবলাম এত সুন্দর একটা জায়গায় এসেছি আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করি। কত রকম পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছ, আর তার সাথে কিছু সিনিয়র সিটিজেন বসে গল্প করছে, তাদের কথাও তোমরা অল্প অল্প শুনতে পাচ্ছ। Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me.
কিছু ফ্রি হ্যান্ড করলাম। খোলা আকাশের নিচে বেশ ভালোই লাগলো। নিচে সবুজ ঘাসের গালিচা। আজকে বেশ একদম অন্যরকম মুড। প্রায় 45 মিনিট করেছি, যা ছোট্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটছি। ওইদিকে বাচ্চাদের স্লিপার আছে, বিশাল বড় এরিয়া এটা। দেখো সবাই এক্সারসাইজ করছে। দেখো এখানে এটা একটা জিম করবার জায়গা। এটা পার্কের আরেকটা দিক। সব দিকটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা বাচ্চাদের স্লিপ।
দাঁড়ালাম, এবার আবার অনেকটা হেঁটে যাব। আমার একজন পার্টনার আছে, তার ওয়াইফ বানিয়ে দেয়, দিয়ে কালকেই বলেছি কি, তারপর উনি গোলমরিচ কি দারুণ না খাইনি, পেস্ট মিকিগুলো, বিভিন্ন কার্টুনগুলো। দেখো কি সুন্দর, এখানটায় আমি দাঁড়িয়েছি, এগুলো বাচ্চাদের জায়গা। এখানে বিভিন্ন রকম কার্টুন ক্যারেক্টার করা। দেখে সবটা দেখাচ্ছি। দেখো কুকুররা কেমন খেলছে, সব ডগিগুলো ওরাও এনজয় করছে সকালটা পার্কে। আর বসার তবলা দেখেছো। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতন আসছি, আবার কাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা।